আসসালামু আলাইকুম। শান রাজ অ্যাগ্রো ফার্মের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের এই ভিডিওতে আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন আমি আসলে মশা মাছ নিয়ে খুবই টেনশনে আছি। শুধু আমি না, আমি মনে করি যারা আমার মতো গরু পালন করতেছেন, খামার আছে, তার সবাই কম বেশি এই মশা মাছির যন্ত্রণায় আছেন। আমিও এটা নিয়ে প্রচুর যন্ত্রণায় আছি। দিনের বেলায় মাছি এবং রাতের বেলায় মশা দুটাই গরুগুলোকে খুবই কষ্ট দিচ্ছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে চেষ্টা করতেছি এই মশা মাছিগুলো মারার জন্য। প্রথমে যেটা হলো সেটা সবাই জানেন কম বেশি, এটা হলো সম্পূর্ণ প্রাকৃতিক স্প্রে করে মশা মাছি দূর করা। এটা একটা লিকুইড স্প্রে তৈরি করা হয় এই টারপিন অয়েল, কর্পূর এবং ন্যাপথলিন দিয়ে এটা তৈরি করা হয়। এটা ডক্টর নুরুল আমিন স্যার, যিনি মারা গিয়েছেন, উনি এটা বলে গিয়েছিলেন। আসলে এটা ইউজ করলে কম বেশি মশা মাছি, বিশেষ করে মশা বেশি মারা যায়। মাছি এতটা সরে না, তারপরও কিছুক্ষণের জন্য সরে থাকে। এই জন্য এই লিকুইড তৈরি করতে আমার দরকার হলো থিনার বা তারপিন, সাথে ন্যাপথলিনগুলো আমি গুঁড়ো করে নিতে হবে। তারপর হলো কর্পূর। কর্পূর কিন্তু ন্যাপথলিন না, ন্যাপথলিন আর কর্পূর প্রায় একই রকম, কিন্তু ন্যাপথলিন হলো যেগুলো আমরা কাপড়ের মধ্যে দিই এই তেলাপোকা থেকে বা সারপোকা থেকে করার জন্য। প্রথমে 1 লিটার পানি নিতে হয়, নিয়ে আমি 2 মুখা তারপিন দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিব হলো ন্যাপথলিন, কিছু ন্যাপথলিন, 2-3টা ন্যাপথলিন ফাঁকি করে এর মধ্যে দিয়ে দিব। অবশ্যই ফাঁকি করে নেবেন, তা না হলে এটা স্প্রের মধ্যে আটকে যাবে। ন্যাপথলিন দেওয়ার পর আমি এর মধ্যে দিব হলো কর্পূর। আপনার কর্পূর সাধারণত মুদির দোকানে পাবেন। এটা ন্যাপথলিন না, এটা বিশেষ করে যারা হিন্দু ধর্মের আছে তারা এই কর্পূরটা খুব ব্যবহার করে। তারা মন্দিরে বা পুজো দেওয়ার সময় বা বিভিন্ন তাদের অনুষ্ঠানে এই কর্পূরটা ব্যবহার করে থাকে। বিভিন্ন মুদির দোকানে গেলে আপনারা পাবেন। এটি একটা খুবই এক্সপেন্সিভ একটি জিনিস, অনেক দাম নিবে আপনার কাছ থেকে এটা। যাই হোক, এটা সংরক্ষণ করবেন। এই তারপর এটা একটি স্প্রের মাধ্যমে এগুলো সারা ঘরে ছিটিয়ে দিবেন। এটা সারা গরুর শরীরেও দেওয়া যায়। এটা গরুর শরীর এবং আপনার ফার্মের যে গড়, পুরো গড়টার মধ্যেই, মানে শরীরের মধ্যে এগুলো ছিটিয়ে দিবেন। এরপর যেটা আমি ইউজ করতেছি সেটা হলো ধূপ দেওয়া, মানে ধোঁয়া দেওয়া। আমি প্রতি সকাল এবং সন্ধ্যায় আমি সারা ঘরে ধোঁয়া দিই। ধোঁয়া দিয়ে মশা তাড়ানোর চেষ্টা করি এবং এটি খুবই কার্যকর একটি ওল্ড পন্থা বলা যেতে পারে। আগের দিনে আমার দাদা নানারা এইভাবেই মশা মাছি তাড়াতো। এটা খুবই কাজ করে, কিছুক্ষণের জন্য হলো এটা অনেক কাজ করে। যতক্ষণ ধোঁয়া থাকে ততক্ষণ আপনার মশা মাছি থাকে না। এর জন্য আপনারা যেভাবে মশা মাছি, মানে এই ধূপটা তৈরি করবেন, সেজন্য আপনার লাগবে হলো কিছু কাঠের টুকরা, এবং সাথে রয়েছে আপনার যে গোবর হয় সেই গোবরটা শুকিয়ে এরকম বানিয়ে নেবেন, এবং হলো ধূপ। এটা মুদি দোকানে পাবেন, 140 থেকে 50 টাকা কেজি নেবে। এটা বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীরা এটা ইউজ করে, ব্যবহার করে থাকে তাদের মন্দিরে। এরপর সকল কাঠগুলো একটা পাত্রে রেখে এগুলো পুড়িয়ে নেবেন, পুড়িয়ে আগুন করে কয়লা বানিয়ে নেবেন, এবং এই ধূপগুলোকে ফাঁকি করে নেবেন। ফাঁকি করে গুঁড়া করে ওই কয়লার মধ্যে ছিটিয়ে দিবেন। কয়লার মধ্যে ছিটিয়ে দেওয়ার পর আগুন ধরে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। এই আগুনের মধ্যে যদি পানি ছিটিয়ে দেন তাহলে অনেক ধোঁয়া সৃষ্টি হবে। এই ধোঁয়াগুলোই মশাকে দূরে রাখবে, মশা বা মাছিগুলোকে দূরে রাখবে। যতক্ষণ এই ধোঁয়াটা থাকবে ততক্ষণ কোনো মশা মাছি থাকবে না আপনার খামারের মধ্যে। বিশেষ করে যাদের ছোট খামার তাদের জন্য এটা খুবই খুবই কাজ করে। আমার সেটটা অনেক বড়, তারপরও এটি কাজ করে। আমি মনে করি এই ধূপটা আমার আগের স্প্রে থেকেও বেশি কাজ করে। যতক্ষণ এই ধূপটা থাকে ততক্ষণ কোনো মশা মাছি গরুকে ধরে না। তারপর এর উপর আপনার যে গোবরের যে শুকনোগুলো রয়েছে সেগুলো দিয়ে দিবেন, তাহলে আপনার এই ধোঁয়াটা অনেকক্ষণ থাকবে। প্রায় 1-2 ঘন্টায় অনায়াসে চলে যাবে। তারপর গোবরগুলো পুড়ে গেলে আবার এর উপর দিয়ে দিবেন গোবর এবং কিছু ধূপ ছিটিয়ে দিবেন। এতক্ষণ যেগুলো দেখালাম সেগুলো হলো প্রাকৃতিক, আর এখন যেগুলো দেখাচ্ছি সেটা হলো মেডিসিন ব্যবহার করে, এবং এটা প্রায় সকলে আপনারা ব্যবহার করে থাকেন।
এটা হলো হিট লিকুইড স্প্রে, এটা মশামাছির উপর মারলে সরাসরি মশামাছি মারা যায়। এবং আরেকটা হলো ফিনিশ, এটা সবচেয়ে জনপ্রিয় বলা যেতে পারে খামারিদের কাছে, এবং ফিনিশ কম বেশি সবাই ব্যবহার করে থাকেন। এবং এটি মশামাছির জমই বলা যেতে পারে, মশামাছির উপর মারলে সরাসরি মশামাছি মারা যায়। তবে যেহেতু এটা বিষ, সেহেতু এর ব্যবহার সম্পর্কে আমি খুব একটা ব্যবহার করি না, এটা বলা চলে। এটা আমি 1-2 বার ব্যবহার করেছি। আমি মেইনলি এখন ওই ধূপটা দিয়ে জ্বালাই এবং সাথে ওই স্প্রেটা করি। এই দুটা দিয়ে আমি মশা এবং মাছিকে তাড়িয়ে রাখি। দেখতে পারতেছেন এখন রাত্রেবেলা আমার ধূপ জ্বলতেছে, একটা গরুও নাড়াচাড়া করতেছে না, কোনো লেজ নাড়াচ্ছে না, পাও নাড়াচ্ছে না, মানে কোনো মশা মাছি নাই, কারণ ধূপ জ্বলতেছিল এবং সাথে স্প্রে করে রাখছি। সো আপনারা এই দুইটা ট্রাই করতে পারেন, যেহেতু ফিনিশ হলো 20, ওটা না ইউজ করাই ভালো। তবে খুব বেশি হলে ওটা ইউজ করতে পারেন, সাবধান থাকবেন সেক্ষেত্রে। সো বন্ধুরা, আপনারা কীভাবে মশামাছি মারেন সেটা আমাকে কমেন্ট বক্সে জানান, আমিও সেভাবে ট্রাই করব। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।